এক বিশাল দিঘির ধারে একটি সাদা রাজহাঁস বাস করত। তার পালক ছিল ধবধবে সাদা, আর সে যখন জলে সাঁতার কাটত তখন তাকে দেখতে ভারী সুন্দর লাগত। দিঘির পাশের একটা উঁচু গাছে থাকত একটা কালো কাক। কাকটা সব সময় রাজহাঁসের রূপ ও সাঁতার দেখে হিংসা করত। সে ভাবত, ইস, যদি আমিও ওর মতো এমন সুন্দর আর সাদা হতে পারতাম, আর অমন চমৎকারভাবে জলে সাঁতার কাটতে পারতাম। একদিন কাক রাজহাঁসকে ডেকে বলল, ও রাজহাঁস, তুমি তো দারুণ সাঁতার কাটো। তোমার মতো আমিও যদি জলে সাঁতার কাটতে পারতাম। রাজহাঁস মুচকি হেসে বলল, তুমি উঠতে পারো, এটা কি কম কিছু? আমি তো তোমার মতো উঠতে পারি না গি। কিন্তু কাক তাতে সন্তুষ্ট হল না। সে রাজহাঁসের মতো হতে চাইল। একদিন রাজহাঁস সাঁতার কাটছিল, কাক ভাবল সেও জলে ঝাঁপ দেবে। যেই ভাবা সেই কাজ। কাক এক লাফে জলে ঝাঁপ দিল। কিন্তু কাক তো রাজহাঁস নয়, তার সাঁতার জানা নেই। সে জলে পড়ে হাবুডুবু খেতে শুরু করল এবং ডুবে যাওয়ার উপক্রম হল। রাজহাঁস দূর থেকে দেখতে পেয়ে দ্রুত সাঁতরে তার কাছে এল এবং ঠোঁট দিয়ে ঠেলে কাককে কোনোমতে ডাঙায় তুলে আন। দম নেওয়ার পর কাক লজ্জিত হয়ে বলল, ধন্যবাদ বন্ধু। আমি নিজের রূপ আর ক্ষমতা ভুলে তোমার মতো হতে চেয়েছিলাম। আজ বুঝলাম প্রত্যেকেই তার নিজের জায়গায় সেরাগু। রাজহাঁস বলল, ঠিকই বলেছ। অন্যের মতো হতে চেয়ে নিজের বিশেষত্ব হারানো উচিত নয়। তুমি কালো হলেও তোমার তীক্ষ্ণ দৃষ্টি আর বুদ্ধি আছে, তুমি অনেক উঁচুতে উঠতে পারো, যা আমি পারি না গি। সেই দিন থেকে কাক আর রাজহাঁস নিজেদের মধ্যে তুলনা করা বন্ধ করল এবং বন্ধুত্বের সাথে দিঘির ধারে শান্তিতে বাস করতে লাগল।